আসসালামু আলাইকুম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে পাখিগুলোকে খাবার দিয়ে বাইরে গেছিলাম। এখন বাইরের থেকে আইসা দেখি আমার বাসায় এই যে বাবু বেরোইছে। আমার অনেক দিনের আশা ছিল এই যে আমার এটা হচ্ছে ফেন্সি ফ্লোরিডা এক্সিবিশন একটা জোড়া। ফেন্সি ফ্লোরিডা এটার সাইজটা আরও অনেক আপগ্রেড ছিল, কিন্তু ওই যে ডিম বাচ্চা করতেছে এর জন্য একটু সাইজটা পড়ে গেছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার, এটা ডিম পারছিল এর আগে আমার এখানে 5টা ডিম পারছিল, কিন্তু ডিমগুলা নষ্ট হয়েছিল, মানে ওইটার ভিতরে কোনো ব্লাড জমে নাই, ওইটার থেকে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল। তো এবার যখন আমি আমার নতুন করে জোড়াটা দিয়েছিলাম তখন এই বাচ্চা আর কি ডিম পারছিল 4টা, 3টা বাচ্চা হয়েছে। এই যে সকালবেলাও দেখছিলাম যে একটা বাচ্চা বাইরে হওয়ার অনেক চেষ্টা করতেছিল, ওটা ছিল ওই হোয়াইটটা অবশ্য, ওই যে হোয়াইট। কিন্তু এখন আইসা দেখি যে কালো কালারের একটা বাচ্চা বেরিয়েছে। যাক মাশাল্লাহ দিলে সাইজটা কিন্তু অনেক সুন্দর, ক্যামেরা বোঝা যাচ্ছে না ওরকম, সাইজটা অনেক হেলদি হয়েছে। এখন দেখি যদি ভালো সাইজের কোনো এক্সিবিশনের বাচ্চা হয় তাহলে তো আমার স্বপ্ন সাকসেস। আরও 2টা বাচ্চা আছে ভিতরে, ওই যে একটা, ওইটা একটা হচ্ছে ব্রাউন কালার আর একটা একটু হোয়াইট। এখন আরেকটা মজার বিষয় হচ্ছে এটা যে এই ফেন্সি ফ্লুইডের জোড়াটা কিন্তু মানে আমার জানা মতে 90% পিওর, কিন্তু দেখা যাচ্ছে এই এই জোড়ার থেকে বিভিন্ন কালারের বাচ্চা হয়েছে, মানে 3 কালারের বাচ্চা হয়েছে। তার মানে আমি এই জোড়ার থেকে বিভিন্ন রকমের বাচ্চা পাওয়ার মানে সম্ভাবনা আছে। তো দেখি ইনশাল্লাহ যদি আমার স্বপ্নটা হয়ে যায় যে এক্সিবিশন, ভালো মানের কোনো এক্সিবিশন বাচ্চা কোয়ালিটি, তা নেক্সট টাইম থেকে এরকমও হতে পারে যে আমি হ্যান্ড ফিডিং করাবো বাচ্চাগুলোকে, তাহলে আরও খুব সুন্দর কোয়ালিটি হবে। তো দেখা যাক, সবাই দোয়া করবেন যাতে আমার মিশনটা সাকসেস হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।